welcome back to Vilcalypso Travel, Food and Vlogs. Welcome again on our second bike ride vlog, and we are on our day 8. Yes, we are on our day 8 and today is 30th October. So here's the scene. Everyone is packing the backpacks on their bike. সবার বাইকে ব্যাকপ্যাক বাঁধা হয়ে গেছে, অলমোস্ট প্যাকিং করছে বললে ভুল বাঁধা হবে। আর এখন বাজে 7:10। তো আমরা এখন বেরোচ্ছি লাচুং থেকে। লাচুংয়ের সেই হোমস্টেটা যেটা খুব পছন্দ হয়েছে আমাদের, ভীষণ ভালো লেগেছে। সব থেকে বড় কথা, এখানকার যে স্টাফরা আছে সবাই ভীষণ ভালো। পিন্টুদা ভীষণ ভালো, ভীষণ হেল্পফুল, এবং উইদাউট এনি ওয়ার্ড, ইফ ইউ সে এনিথিং হি উইল ডু ফর ইউ। অ্যান্ড সৌরভ সাহা, যিনি এখানকার ওনার, he is also very good and his wife is very friendly and we have spent a excellent time here. 2 days we were thinking about কি এক্সটেন্ড করা যায় কি না, মানে এত ভালো লেগেছে আমাদের এদের ব্যবহার এবং পুরো হোমস্টেটা, আশেপাশের ভিউ অ্যান্ড অল সব কিছু মিলিয়ে আর কি। তো এনিওয়েজ আমাদের প্ল্যান তো প্রি প্ল্যান সব কিছু, তাই জন্য আজকে আমরা বেরোচ্ছি এখান থেকে, লাচুং থেকে গ্যাংটক যাব। এবং আমাদের সাথে একটা গাড়ির বিয়ারিং ক্র্যাক পড়েছে, তো সেটা সারাবো। সম্ভবত মাঙ্গানে আমরা পেয়ে যাব কোনো মেকানিক অ্যান্ড অল। তো মেকানিকের মানে কোথায় মেকানিক পাচ্ছি আমরা সেই সমস্ত ডিটেলসও আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো, ইনফ্যাক্ট ভিডিওতেও বলবো। আর কি, এবার চলো স্টার্ট করা যাক, কারণ এখন স্টার্ট না করলে আমাদের আবার নাইট রাইড করতে হবে এবং গ্যাংটক পৌঁছাতে দেরি হয়ে যাবে। গ্যাংটক পৌঁছে গিয়েও আর একটা মস্ত ব্যাপার আছে, সেটা হচ্ছে আজকে অর্ণবদার জন্মদিন। আমরা অর্ণবদার জন্মদিন সেলিব্রেট করব। তো চলো স্টার্ট করা যাক এখন। পৌঁছেছি আমরা এই যে একটা গ্যারাজের সামনে, এই যে দূরে দেখা যাচ্ছে গ্যারাজের নাম বিশ্বকর্মা বাইক গ্যারাজ, অ্যান্ড ফোন নাম্বারসও আছে। এই গ্যারাজটায় এখন ওই দূরে রাখা আছে বাইকটা, এখন দেখা যাচ্ছে না। অর্ণবদার বাইকটার চাকার বিয়ারিংটা ভেঙে গেছে, তো সেই বিয়ারিংটা এখন সারানো হবে। আমরা এখানে ব্রেকফাস্টও করে নেব যাতে টাইম ওয়েস্টটা না হয়। তারপরে আমরা পেট্রোল পাম্পে পেট্রোল ভরিয়ে চলে যাব গ্যাংটকের দিকে। হলো মোমো, নুডলস এই সমস্ত দিয়ে চা খাওয়া হলো। এবার আমরা বেরোবো, সামনে যে পেট্রোল পাম্পটা আছে সেখানে গিয়ে হাওয়া চেক করাবো, পেট্রোল ভরবো, তারপরে সোজা গ্যাংটক। সকলে আসছে। অর্ণবদার গাড়ি সারাতে 100 টাকার মতো খরচা হয়েছে, কারণ বিয়ারিং পার্টস আমাদের কাছে ছিল, জাস্ট চেঞ্জ করে দিয়েছে ওরা। তো এখন আমরা বেরিয়ে গেছি, দেখতে পাচ্ছ পিছনে সকলে আসছে। তো চলো এবার পেট্রোল ভরাবো, গাড়ির হাওয়া চেক করাবো, তারপরে সোজা গ্যাংটক। মাঙ্গানে পেট্রোল পাম্পে চলে এসেছি। এই যে এই দিকের রাস্তাটা দিয়ে গেলে লাচুং, গুরুদংমার, এনিওয়ে আর কি, আমরা এদিক দিয়ে এলাম, পৌঁছানো যায়। তো এই হচ্ছে পেট্রোল পাম্প, পেট্রোল ভরানো হচ্ছে, তারপরে গাড়ির হাওয়া চেক করানো হবে। হাওয়া চেক করানোর জন্য এখানে ইন্দ্রনীল দাঁড়িয়েছে, নীলদা গাড়ি রেখেছে। তো হাওয়া চেক হবে, পেট্রোল ভরানো হবে, লিকও চেক হবে গাড়ির। তো সব করে আমরা আবার এই দিকের রাস্তাটা দিয়ে বেরোবো, এই রাস্তাটা। তো এই হচ্ছে ব্যাপার, দেখা যাক। এখান থেকে গ্যাংটক পৌঁছাতে 3-4 ঘন্টা লাগার কথা, মানে স্টপ দিয়ে দিয়ে বলছি আমি। তো সেই অনুযায়ী আমরা পৌঁছাবো। এবারে আগে এখানে কাজগুলো সেরে নেওয়া যাক।
অন দি ওয়ে টু গ্যাংটক। সেম বাটারফ্লাই ফলস যেখানে আমরা যাওয়ার সময় থেমেছিলাম। আমি জাস্ট অবাক হচ্ছি দেখে এখানে কত সুন্দর সুন্দর আর দামি দামি গাছ, যেগুলো আমরা এত এত টাকা দিয়ে কিনি কলকাতায়, ইনডোর প্ল্যান্টস, সেই গাছগুলো এখানে হয়ে আছে। আমি তো ভেবেছি একটা কেটে নিয়ে যাব, দিয়ে তারপর হোটেলে রেখে দেবো জলের মধ্যে, তারপর বাড়ি নিয়ে যাব। হবে কি না, বাঁচবে কি না জানি না। তো এনিওয়েজ আমরা এখন গ্যাংটকের দিকে যাচ্ছি। সবাই এখানে দাঁড়িয়ে আছে। এখন আমরা কফি খেলাম একটু, দিয়ে আবার যাবো। এখান থেকে গ্যাংটক 20 কিলোমিটার মতো, মানে আমাদের যে হোমস্টেটা আমাদের বুক করা আছে, গেস্ট হাউসটা বুক করা আছে, সেটা 20 কিলোমিটার মতো। সেম গেস্ট হাউসে আমরা যাচ্ছি জেমুতে। তো দ্যাটস অল, চলো আবার স্টার্ট করা যাক। বাকথাং ওয়াটারফলস, এটার কাছাকাছি আছি আমরা, কাছাকাছি না, এটাতেই আছি আমরা। এই হচ্ছে ওয়াটারফলসটা, এখানেই জিপলাইন রাইড হয়। এই যে উপরে, ওই যে ওখানে লেখা আছে অ্যাডভেঞ্চার জোন, এখানে জিপলাইন রাইড হয়, 100 টাকা করে টিকিট। এই হচ্ছে ওয়াটারফলসটা, খুব সুন্দর। এখানে পার্কিং আছে, এখানে খাওয়া দাওয়ার জায়গাও আছে। তো ভাবলি এখানেই আমরা লাঞ্চটা সেরে নেব। এখনও জিজ্ঞেস করা হয়নি কি পাওয়া যায়, কি ব্যাপার। তো দেখা যাক এদের কাছে লাঞ্চে কী কী অ্যাভেলেবেল আছে। আরেকটা ইম্পর্টেন্ট কথা, সিকিমে মাস্ক কিন্তু মাস্ট। মাস্ক না পরলে 500 থেকে 1500 টাকা অবধি ফাইন হতে পারে। তো ঠিক আছে, দেখা যাক এবার লাঞ্চে কি খাওয়া যায়। গ্যাংটকের KFCর কাছে বিস্তারা সামথিং একটা মল ছিল, ওই মলটার কাছে আমরা, বিস্তারা ওয়ার্ল্ড ওয়াইড বোধহয় ছিল, একটা রেস্টুরেন্টে ঢুকেছি। এত খিদে পেয়েছি, বেসিক্যালি নামটাও দেখতে ভুলে গেছি কি রেস্টুরেন্ট। তো বাইরে গিয়ে দেখে নেবো কী নাম রেস্টুরেন্টটার। আমরা এখন অর্ডার দিয়েছি হচ্ছে নুডলস, এটা কি নুডলস না চাউমিন? চাউমিন অর্ডার দিয়েছি, এগ চিকেন চাউমিন আর এগ চিকেন ফ্রাইড রাইস আর হচ্ছে চিলি চিকেন, এসব মিক্স করে খাওয়া হবে। যে সবার প্রচণ্ড খিদে পেয়েছে, সবাই আর ওয়েট করেনি আমার ব্লগ করার জন্য, খেতে শুরু করে দিয়েছে। আমিও খেয়ে নিই, নাহলে শেষ হয়ে যাবে। গ্যাংটকের গেস্ট হাউসে পৌঁছে গেছি, জেমু গেস্ট হাউস, যেটাতে আমরা আগের দিন ছিলাম, আগের মানে সেকেন্ড ডেতে যেখানে ছিলাম যে গেস্ট হাউসে, সেম গেস্ট হাউসেই আমরা আবার রিটার্ন করেছি। কালকে এখান থেকে প্ল্যান আছে অন্য কোথাও যাওয়ার। তো এই যে সবাই চলে এসেছে, এখন 5:30 বাজে সন্ধে, সকলে চলে এসেছে। আবার একটু সন্ধ্যেবেলা এখানে লোকালি একটু হাঁটাহাঁটির প্ল্যান আছে, পরকিজে খাওয়ার প্ল্যান আছে। জানি না কতটা কি এক্সিকিউটেড হবে, কারণ এখন সবাই খুব টায়ার্ড। তো চলো এবার রুমে ঢোকা যাক।
we have got the same rooms. See, same room. It feels good, না? এই যে আমাদের বার্থডে ম্যান আজকে। আর ওখানে কেক প্রিপেয়ার করা চলছে, কেকটা আগে দেখানো হবে না, ঠিক আছে? কেকটা পুরো প্রিপেয়ার্ড হলে তারপরে দেখানো হবে। ববিতা দিকে কল করা হবে এখন। ববিতা দি ইজ হিজ ওয়াইফ। বার্থডে ম্যান আমাদের কেক কাটছে। ইস ম্যাজিক ক্যান্ডেল, মানে ম্যাজিক ক্যান্ডেল দরকার ছিল এখানে। আগে সমাধির নামে একটা হোক। সমাধিকে খাইয়ে দাও। লাভ ইউ বেবি। একটু দেখাও সমাধিকে, একটু দেখাও, এখানে দেখাও, ভিডিওতে দেখাও। আরে তুমি ক্যামেরা দেখাচ্ছ কেন? তুমি স্ক্রিনটা দেখাও, স্ক্রিনটা দেখাও যাতে ওকে দেখা যায়। এই যে সমাধি ওখান থেকে ভার্চুয়ালি জয়েন করেছে আমাদের বার্থডে পার্টিতে। কেক খাওয়ানো হচ্ছে, ভার্চুয়ালি কেক খাওয়ানো হচ্ছে। এখানে জমিদাও আছে আমাদের সাথে, আর সাহেবদা লাইভ করছে। অর্ণবদা গোপ্রো নিয়ে ব্যস্ত ছিল, আমরা তুলে নিয়ে চলে এসেছি। Birthday celebration continues. Happy birthday. So here's everyone from Zemu Guest House. He's Yuba Bhai and he's Yami Bhai. হ্যাঁ আমি দিয়ে দিচ্ছি কেকগুলো।